আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে চলে আসছি জোকাহাট জিম ডেইরি ফার্ম। প্রোপাইটার মোহাম্মদ আলতাফ হোসেন মৃধা। তো ভাইয়ের ডেইরি ফার্মে চলে আসছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সব ফিজিয়াম জাতের গরু। এর আগে অনেকগুলো গরু ছিল, এখন যেহেতু খাবারের সংকট, গরুর খ্যাড় অনেক দাম, নিজস্ব খ্যাড় নেই, সেজন্য গরু কমায় দিছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু, এগুলো ফিজিয়াম জাতের উন্নত মানের গরু। এই যে আরও একটি গাভী দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে 4টি গরু আছে। ফোন দিছে আবার একদিনই। এর মধ্যে দিছে ফোন, তাহলে আর হয়? ভিতরে আসেন, গরুর সামনে ইয়ালি। এই ভাই, খরচ টরচ এগুলেন কেমন কি শুনেই তো জানো। এটা কেটে দিলে ভিডিও দিয়ে অন্য আর একটা ভিডিও। তো আপনার এই পরিচয় আর কতদিন থেকে আপনি এই ব্যবসার সঙ্গে জড়িত, বা আগে কি করতেন, সব কিছু একটু যদি বলতেন। আমি প্রথমত আগে দাসপাড়া ডিগ্রি কলেজে নিয়োগপ্রাপ্ত ছিলাম, কিন্তু এই সরকার, বিগত আওয়ামী লীগের সরকার সাবজেক্টে বাতিল করে দেওয়াতে আমার সেখানে আর হয় না। তারপরে আমি খামারের ব্যবস্থা করি। 18 সাল থেকে আমি খামার শুরু করি, মাত্র 2টা গরু নিয়ে। 2টা গরু নিয়ে পর্যাপ্ত কষ্ট নিজের দ্বারাই করে মোট 10টা গরু করি। 10টা গরুর মধ্যে এখন মোটামুটি 4টা আছে, আর সবগুলো বিক্রি করে দিয়েছি। তবে হয় গরুর দুধ হয়। কত লিটার পর্যন্ত আপনার গরুর দুধ দেয়? একটা 17 লিটার হয় একটা এখন যেটা আছে। আর যেগুলো ছোটগুলো সেগুলো হচ্ছে 10 লিটার 12 লিটার 10 লিটার 12 লিটার দুধ। এখন খরচ বরচ বাদ দিয়ে মোটামুটি ভালো থাকে আর কি। তো আপনি এখন এই খামার করে তো স্বাবলম্বী ইনশাল্লাহ? হ্যাঁ, ইনশাল্লাহ অনেকটা ভালো, আগের চেয়ে অনেকটাই। আমার বেকার ঘুরে বেড়াতাম, ওই চাকরি বাকরি হচ্ছিল না। এই খামার করে অনেক উন্নতির দিকে আগে। আপনার প্রতিদিন খরচ কেমন হয় খামারে? প্রতিদিন 500 টাকা খরচ হয়। আর ইনকাম ওই 1500 টাকার মতো। 1500 টাকা। তো দেখ, আপনি তো এখন খামার করে ইনশাল্লাহ সফল। তো বেকার যারা আছে, চাকরির পিছনে ছুটতেছে, তাদের জন্য আপনার মতামত? এই মুহূর্তে আমার যেগুলো সহযোগী, আমার বয়সী বা আমার যারা বেকার ডিগ্রি পাস করে বসে আছে, আমি কিন্তু 99-এ ডিগ্রি পাস করছি অনেক আগে। এবং এই যারা এই দুর্ভোগ অবস্থা, চাকরি পাচ্ছে না, হতাশায় ঘুরে বেড়াচ্ছে, তারা না এই হতাশায় না ঘুরে বেড়া, চাকরি পিছনে না ছুটে যদি এই খামার আপাতত 2টা নেওয়া শুরু করে, তা আমার এই 18 সাল থেকে এই পর্যন্ত আমি অনেক গরু, আর আগে গরু বিক্রি করছি, অনেকগুলো বিক্রি করছি। কিন্তু আমার চিন্তা ভাবনা ছিল এই জন্য খামারগুলো বড় করছি, কিন্তু আমার একাই দ্বারা সম্ভব না। এই জন্যে লোক দেওয়া করা রাখবে, কিন্তু সেটা একাই পারতেছে না, তাই করতে পারছে না। তো আমার মনে হয় যদি কেউ ভালো, এটা হালাল ইনকাম, ভালো কিছু করতে চায়, তাহলে খামার করে আয় উন্নতি করা যাবে ইনশাল্লাহ। মোটা তাজা করা যায়। এবং হচ্ছে দুধে গরু যেগুলো গাভী বলা হয়, গাভী পালন করেও হয়, দুইভাবেই করা যায় আর কি। ইনশাল্লাহ সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা, ভাই যেন আরও বড় করে খামার করতে পারে। এবং পাশাপাশি 2-একটা বেকার ছেলে পেলে বা অনেক গৃহিণী আছে যাদের অনেক চলাফেরা সমস্যা, তাদেরকে এই খামারে চাকরি দিতে পারে। তো দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম এবং ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।